হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই নিউ আনবক্সিং ভিডিও। তো গাইজ, তোমরা হয়তো ভাবছো যে আমি আনবক্সিং ভিডিও করা কবে থেকে শুরু করলাম। তো গাইজ, আনবক্সিং ভিডিও করাটা শুরু করিনি, আসলে একটা ঘড়ি অর্ডার করেছিলাম, সেটা এসছে ফ্লিপকার্ট থেকে। তো আজকে ভাবলাম তোমাদেরকেও দেখায় ঘড়িটা। তো তোমরা ঘড়িটার দাম শুনলে মানে অবাক হবে একদম, মানে এত কমে এই ঘড়ি কীভাবে পাওয়া যায়। তো গাইজ, শেষ পর্যন্ত দেখতে থাকো, দামটা অবশ্যই বলবো। গাইজ, এই যে হচ্ছে প্যাকেট। তো এটা এখন কাটবো আমি। তো কেটেছি, এটা এর মধ্যে কী কী আছে দেখা যাক। এটা তো একটা ম্যানুয়াল, এটা এভাবে বাজানো যায়, চেপে চেপে বাজানো যায়। এটা সাইডে রাখি। এটা কি একটা বেকার গাইস, ওয়াচ। এইসব সব ফেলে দিই, সব কী সব লেখা আছে এখানে, আমার অ্যাড্রেস লেখা আছে, তোমরা দেখতে পারো। গাইস, এই হলো ফাইনালি ঘড়ি। গাইস, ঘড়িটা প্রথমে বার করি। গাইস, দেখতে অনেকটা স্মার্ট ওয়াচের মতো, বাট এটা কোনো স্মার্ট ওয়াচ না, এটাতে জাস্ট টাইম দেখা যায়। তোমরা এর দামটা শুনলে অবাক হবে, এর দাম মাত্র 43 টাকা। গাইস, জাস্ট ইমাজিন করো, 43 টাকা এত সুন্দর একটা ঘড়ি তোমরা পড়বে, কত সুন্দর টাইমটাও দেখা যায়, খুব সুন্দর। এটা মানে একদম পারফেক্ট ঘড়ি। 43 টাকা এছাড়া ভালো ঘড়ি তুমি পাবে না ফ্লিপকার্টে। তো গাইস, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।